हाई फ्रेंड्स आनास इलेक्ट्रिकल चैनल सबाई को असंख्य धन्यवाद। तो बंधुरा सबाई तो फैन फिटिंग करा देखिएছো। तो फैनटा जो फिटिंग करबे तो फैन खुलबे किभाबे फैनटा खुलबे किभाबे সেই ভিডিওটা আমি আজকে দেখাবো। ফ্যানটা খুলবে কি করে, না খুলতে পারলে তো কেউ ফিটিং করতে পারবে না। তো বন্ধুরা আমি সেই ভিডিওটা আজকে দেখাচ্ছি। তাহলে শুরু করি। সবার প্রথম আমি যদি এই যে কানেক্টর আছে এই কানেক্টরে তারগুলো যদি লাগানো থাকে মানে এখানে কিছুই নেই কো, তো যদি কানেক্টর থাকে তো এই কানেক্টর থেকে তারগুলো আগে সর্বপ্রথম খুলে নেবে একটা একটা করে, দিয়ে এই কানেক্টরটাকে খুলে দিবেন। নিয়ে এই যে ফ্যানের বডিতে নাট আছে তিনটে, আর এইগুলো হচ্ছে ব্লেডের নাট, এই বডি তিনটে নাট খুলবো। দিয়ে আমরা মানে এই যে এটা স্কুল ড্রাইভার করে তুলে দেখব না। তো বন্ধুরা আমরা দিয়ে এই স্কুল ড্রাইভার দুদিকে স্কুল ড্রাইভার করবো। বেয়ারিং নষ্ট হয়ে গেছে, কয়েলও নষ্ট হয়ে গেছে। তো এই বডিটা এবার আমরা খুলবো কি করে, তো এবার আমরা এখানে ঠুকবো। দেখো খুলে গেল। খোলা হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সবার জন্য বেশি বেশি শেয়ার করবে। প্লিজ সবাই সাপোর্ট করবে। বাই।